ক্রেতার কাছ থেকে জেনে নিব যে এই জায়গা থেকে মুরগি কিনে নিয়েছে তা সেই মুরগিগুলো বর্তমান কি পরিস্থিতি। এবং এখন আমরা সরাসরি চলে যাচ্ছি ক্রেতার কাছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা যদি আমাদের দর্শকদের নাম মুশাররফ হোসেন, পিতার নাম হাজী আসগর আলী মিত্র। এই জায়গা থেকে কি মুরগি ক্রয় করেছেন? আমি মিশরি মুরগি ক্রয় করেছি এখান থেকে 700 মুরগি, 1 মাসের বাচ্চা। 1 মাসের বাচ্চা। তো এই খামারি লোক হিসেবে কেমন? লোক হিসেবে আল্লাহর রহমতে খুব ভালো লোক। এই খামারিকে আমরা কি বিশ্বাস করতে পারি? যেহেতু অনেকে হয়তো বা খামার করে, খামারের পাশাপাশি দেখা যায় যে বলবে একটা, ধরেন যে বলবে 30 দিনের বাচ্চা দিবে, কিন্তু 30 দিনের বাচ্চাটা দেয় না। অনেক সময় দেখা যায় যে 25 দিনের বাচ্চা দিয়ে দেয়। যারা নতুন উদ্যোক্তা আছে তারা অনেক সময় আমরা হয়তো বা জানি না যে আসলে এই বাচ্চাটার বয়স কতদিন হতে পারে। তো সেই হিসাব করে আমরা কি এই খামারির কাছ থেকে যদি মুরগি ক্রয় করি, আর আপনারা যে নিজেও যে মুরগি ক্রয় করেছেন, খামারি কেমন? ইনশাআল্লাহ এই খামারি মালিক পরিচালক খুবই ভালো, খুব বিশ্বাসী লোক আমাদের। এবং ভাইয়ের সাথে যারা ব্যবসা বাণিজ্য করবে তারা বলতে পারবে ভাইয়ের মন মানসিকতা কেমন। যারা এই জায়গা থেকে অলরেডি মুরগি ক্রয় করেছে তারাই একমাত্র ভাইয়ের উদ্দেশ্যে বলতে পারবে যে আসলে ভাই মানুষ হিসেবে কেমন। তো আমরা একজন ক্রেতার কাছ থেকে জেনে নিলাম যে ভাই লোক হিসেবে কেমন। তো আমরা সরাসরি এখন চলে যাব ভাইয়ের কাছে এবং ভাইয়ের কাছ থেকে জেনে নিব ফার্মি মুরগির বাকিটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো কিভাবে অস্ট্রালর্প মুরগি পালন করতে হবে। তো ভিউয়ার্স, তার জন্য আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইয়ুবপুর গ্রামের মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে। তো এই মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারটি পরিচালনা করে থাকে মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই। তো গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে আজকে আমরা জানবো যে কিভাবে অস্ট্রালর্প মুরগি পালন করতে হয় এবং কিভাবে এই অস্ট্রালর্প মুরগিটা পালন করলে লাভবান হওয়া যাবে। তো চলুন সরাসরি আমরা একজন অভিজ্ঞ খামারির কাছ থেকেই জেনে নিই। তো ভিউয়ার্স, তার আগে চলুন আমরা এই খামারটি ঘুরে দেখে আসি। তো এখন আমরা চলে এসেছি একজন অভিজ্ঞ খামারির কাছে এবং তার কাছ থেকে আমরা আজকে জেনে নিব যে অস্ট্রালর্প মুরগিটা কিভাবে পালন করতে হবে। তো গিয়াসউদ্দিন ভাই, আপনার পরিচয়টা যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে দেন। আমার পরিচয়টা আসলে বাংলাদেশে অনেকেই জানে, তারপর নতুন করে বলে দিই। আমি একজন মা বাবার দোয়া হ্যাচারি আপনার পরিচালক গিয়াসউদ্দিন। আমি একজন সৌদি প্রবাসী। এইটার জায়গার অবস্থান হয়েছে আপনার ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর গ্রাম আইয়ুবপুর ব্রিজ সংলগ্ন। তো গিয়াসউদ্দিন ভাই, অস্ট্রালর্প মুরগিটা কেন পালন করেন? আপনার অস্ট্রালর্পের ব্যাপারটা যেটা আপনি প্রশ্ন করছেন, বাংলাদেশে কিন্তু একসময় আপনার ছিল প্রথম দেশি, তারপরে আপনি আসছে ফাউমি, আসছে টাইগার, এখন আসছে অস্ট্রালর্প। তো অস্ট্রালর্পটা আপনার মুখত্বভাবে কোনো কিছু বলবো না, প্র্যাকটিক্যালি বাংলাদেশে হাতে গণে আছে 2-3 জনের কাছে এখন বর্তমানে, মা বাবার দোয়া হ্যাচারির কাছে, গিয়াসউদ্দিন ভাইয়ের কাছে, আর 2-3 জনের কাছে হাতে গণে আছে বাংলাদেশ, পুরো বাংলাদেশের ভিতরে। তো ভালো একটা আকর্ষণীয় মুরগা, আপনি দেখতে সুন্দর, এমন যেমন খানা পুষ্টি, এত পুষ্টি, এবং ডিমের জন্য ডিমের সাইজ দেশির সাইজ, এবং প্রোডাকশন ভালো, লাভজনক একটা ব্যবসা মাশাআল্লাহ। কতদিন ধরে এই অস্ট্রালর্প মুরগিটা পালন করতেছেন? আপনার অস্ট্রালর্প মুরগিটা আপনার প্রাথমিক অবস্থায় আপনার মানুষের ধরে আনার জন্য, বা আমরা বড় বড় যারা আমরা হ্যাচারি আছি বাংলাদেশে, যাই 2-4-5 জন হ্যাচারি আছে, বড় বড় হ্যাচারি, আপনার এটা প্র্যাকটিক্যালি আমরা প্রথম চেক করি আসলে গ্রহণযোগ্য কিনা, এটা আপনার মার্কেটে যে দিমু এটা চলবে কিনা, মার্কেটে আপনার খাইবে কিনা, মার্কেটে খাইলে আর পারলে লাভ হবে না, আমরা লাভ হবে কিনা, এবং যে খামারি নিয়ে করবে সে লাভ হবে কিনা। আমরা আপনার প্রথম 3টি মুরগা দিয়ে আপনার প্রাথমিক বছর শুরু করে 1 বছর মোটামুটি লাভজনক একটা ব্যবসা, এখন বিশাল আকারে করছি আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো। তো গিয়াসউদ্দিন ভাই, আপনি তো প্রথম 300 দিয়ে শুরু করছেন, তো এখন আপনার কতগুলো মুরগি আছে? এখন আমার টোটাল মনে করেন ধরেন আপনার 300 বয়স হয়েছে আপনার মোটামুটি আপনার প্রায় 15 মাস, আর বাকিটা মোটামুটি বয়স হয়েছে আপনার প্রায় 8 মাস, প্রায় মোটামুটি আমার কাছে 800 ফ্রেঞ্চ আছে। আপনি যে 300 মুরগি দিয়ে পালন করছেন, কতদিন বয়সের মুরগিটা দিয়ে শুরু করছেন? আমরা তো প্রথম আপনার ডিম দিয়ে শুরু করছিলাম, আমরা ডিম ইম্পোর্ট করে ডিম আনছিলাম, ডিম দিয়ে শুরু করছিলাম আর কি। তো এই অস্ট্রালর্প মুরগির খাবারটা আসলে কিভাবে খাওয়ানো হয়ে থাকে? খাবারটা আপনার সব একই খাবার, একই সিস্টেম, অন্যান্য মুরগির তুলনায় অনেক ভালো। আপনার এটাও খাবার এমনই খায়, 195 গ্রাম 100 গ্রাম 95 গ্রাম খাবার খায়,
তো মোটামুটিভাবে আমরা ডিমের প্রোডাকশন হিসাব করতে গেলে অন্যান্য মুরগির তুলনায় অনেক পার্সেন্টেজ ভালো, অনেক পার্সেন্টেজ। এটা কি ডিমের জন্য পালন করে থাকি? ডিমের জন্য, মাংসের জন্য দুটোই ভালো, কিন্তু ডিমের জন্য প্লাস পয়েন্ট আপনার এই কারণে কি যে আপনার ডিমের প্রোডাকশন ভালো, দেখতে একেবারে হুবহু বিদেশি ডিম। আপনি প্র্যাকটিক্যালি দেখাবো ডিম উঠাইয়া, খামারে আপনার প্রচুর ডিম পাইরে রাখছে, আপনার হুবহু বিদেশি ডিম, এবং কি আপনার ডিমের প্রোডাকশনও ভালো। আমরা যে মেশিনে বাচ্চা বসাই, বাচ্চা আছে আপনার প্র্যাকটিক্যালি বাচ্চার সাইজও ভালো, এবং কি বাচ্চার গুদও ভালো, বাচ্চা পড়াশোনা আসে ভালো। আচ্ছা, প্রথম অবস্থায় কি খাবার দিব এবং ডিম পাড়া অবস্থায় কি খাবার দিতে হবে? এই খাবারটা আপনার সব মুরগির জন্যই, যত খামারি হোক, ফ্রেঞ্চের জন্য যারা করে বাংলাদেশে একই খাবার। প্রাথমিক অবস্থা আপনার সোনালি স্টার্টার দিয়ে শুরু করতে হবে। দ্বিতীয় অবস্থায় আপনার 3 মাসের জন্য, 1.5 মাসের, 1 মাসের বয়সে আপনার সোনালি গোয়ার, এবং 4 মাস বয়স হলে আপনার লেলের প্লাস সোনালি গোয়ার একসাথে মিক্স হবে, একসাথে মিক্সড ম্যাচিং হবে। হ্যাঁ, এই অস্ট্রালর্প মুরগিটা আপনার কি কি রোগ বালাই হয়ে থাকে? অস্ট্রালর্প মুরগিটা হচ্ছে আপনার মোটামুটি রোগ বেলার ব্যাপার বলতে যান, আমি আপনার 7 বছর যাবত এই জগতে আলহামদুলিল্লাহ, একমাত্র এটা পুরোটাই অবদান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার রাখছে দিকে আমি আসি, এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আমার জন্য বাকি জীবন রাখে। তো আপনার অস্ট্রালর্প মুরগাটা খাবা লাভ ইয়াটা আপনার অসুখ বিসুখটা আপনার মোটামুটি সব মুরগার মতোই, ঠান্ডা ছাড়া কোনো রোগ নাই মুরগার। লেকিন ঠান্ডার 4টা রকম আছে, 4টা রকমের যদি বেঁচে থাকা যায় তাহলে ঠান্ডার কোনো রোগের আক্রান্ত করার কোনো সম্ভাবনা নাই। কি কি ভ্যাকসিন দিতে হয়? ভ্যাকসিন সেম, সব অন্যান্য মুরগার মতো যে ভ্যাকসিন দিতে হয় এই ভ্যাকসিনে দিতে হবে। লেকিন ভ্যাকসিন, হ্যাঁ, কি ভ্যাকসিন ভিন্ন হবে কোনটা? মাংসের জন্য করলে হবে এক ধরনের ভ্যাকসিন, আপনার ডিমের জন্য করলে হবে আরেক ধরনের ভ্যাকসিন। কারণ ডিমের জন্য যেহেতু যখন আমরা করব তখন এটা হচ্ছে দীর্ঘমেয়াদী, আর যখন আমরা মাংসের জন্য করব তখন হয়তো বা এটা স্বল্পমেয়াদী। তো ডিমের জন্য আমরা কি ভ্যাকসিন দিব, আর আপনার মাংসের জন্য কি কি ভ্যাকসিন প্রয়োগ করতে হবে? আপনি ভালো একটা প্রশ্ন করছেন। ডিমের জন্য করলে, মাংসের জন্য করলে ভ্যাকসিন আপনার অনেক তফাৎ, অনেক ডিফারেন্স। তো মাংসের জন্য তো আমরা অল্প সময়ের জন্য করতেছি, সর্বোচ্চ 50 দিনের ভিতরে আমরা করতেছি। ডিমের জন্য করলে আপনি মোটামুটিভাবে আপনার করতে হবে প্রথম দিন মারেক্স, 3 দিনে রানীক্ষেত প্লাস বঙ্গাডিক্স, 7 দিনে করতে হবে কিল ভ্যাকসিন, 7 দিনের ভিতরে করতে হবে। হয়তো 6 দিনে করেন, হয়তো 7 করেন। কিলের শব্দ কিন্তু অনেক লোকে জানে, কিলের উপরে কোনো চিকিৎসা নাই। আপনাকে সব ব্যাখ্যা করে দিব আমি। 7 দিনে কিল ভ্যাকসিন, 9 দিনে গামরু, আপনার 9 দিনে গামরু, 13 দিনে আমরা ঠোঁট ছাকা দিতে হবে, 17 দিনে আবার গামরু আছে, 17 থেকে 18 দিনের ভিতরে। আপনার 22 থেকে 24 দিনের ভিতরে আবার রানীক্ষেত আছে। আপনার 32 থেকে 35 দিনের ভিতরে ফাউল ফক্স, যে ফাউল ফক্সটা আছে ফাউল ফক্সটা দিতে হবে। লেকিন আপনার 40 দিনের ভিতরে কৃমি দিতে হবে। 40 দিনের ভিতরে কৃমি দিতে গেলে আপনার এই ভ্যাকসিনটি করতে হবে। এই ভ্যাকসিনটি খুব করা জরুরি, এবং এই ভ্যাকসিন করা খুব মানে কোন ভ্যাকসিনে কী কাজ করে, কোন ভ্যাকসিনে কি কাজ করে আপনার যে প্রথম মারেক্স ভ্যাকসিনটা কাজ করবে। আপনার যদি না করে মুরগি হাড্ডি শুকায় যাবে, 2 মাস 2.5 মাস বয়স হলে মুরগা মারা যাবে। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আপনি ধরতে পারবেন না, কিসের জন্য মারা গেল একটা। আপনার 3 দিনের জন্য রানীক্ষেত বলা হয় আর কি, রানীক্ষেত প্লাস বঙ্গাডিক্স একটা রোগ আছে, রানীক্ষেতের রোগ আছে। রানীক্ষেতের রোগ সবাই জানে, রানীক্ষেতের কোনো চিকিৎসা নাই বাংলাদেশে। আপনার করোনা রোগের কোনো চিকিৎসা ছিল না, রানীক্ষেতের রোগের চিকিৎসা নাই। লেকিন এখন একটা জিনিস স্পষ্ট, আপনার 9 দিনে গামরু বলা হয়, গামরুটা কিন্তু আপনি আক্রান্তটা করে 1.5 মাসের ভিতরে। আমি যেটা বলতে চাই, যেটা আপনার 9 দিন ঠোঁট ছাকা যেটা কয়, আপনার মুরগার ঠোঁট খাই, আপনার এক মুরগার আর মুরগার খাই লাগবে, বা অনেক সময় একটা মুরগি আরেকটা মুরগিকে নষ্ট করে ফেলে। এর জন্য হচ্ছে আপনার ঠোঁট ছাকা বলা 13 দিনের দিনে। আর আপনার 13 দিনের ঠোঁট ছাকাটা আপনার আবার 17 দিনে আবার গামরু আছে। কেন? এটা 40 দিনের ভিতরে গামরু রোগটা আক্রান্ত করে বেশি এই জিনিসটা। আর আপনার 20 থেকে 22 দিনের ভিতরে হচ্ছে রানীক্ষেত। হ্যাঁ, আপনারা অনেক ভাই প্রশ্ন আমি বলে দিতেছি। অনেক ভাই কিল ভ্যাকসিন দিই আমরা, কিল ভ্যাকসিনটা কাজ করে কদিন থেকে? কিল ভ্যাকসিনে মূলত কাজ করাটা শুরু করে কদিন থেকে, এবং আমাদের রোগের প্রতিরোধ ক্ষমতা আপনার 6 থেকে 7 দিনের ভিতরে কিল ভ্যাকসিন যদি দেন, 20 থেকে 22 দিনের ভিতরে আপনার কিল ভ্যাকসিন কাজ করা শুরু করবে। রানীক্ষেত মূলত দেখায় দেয় 25 দিনের, 20 থেকে 25 দিনের ভিতরে রানীক্ষেত লক্ষণ দেখা দেয়, যদি রানীক্ষেত হয় আর কি। তো আপনি 20 থেকে 22 দিনের ভিতরে যদি কিল ভ্যাকসিনটা মারা দেন, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাইরে যাবো। তো বোঝা যাবে না আমি ভ্যাকসিন মারছি, ওষুধ খাওয়ালে কাজ করবে, কাজ করবে। আর যদি ভ্যাকসিন দেওয়া না থাকে তাহলে কোনো ওষুধে কাজ করবে না, এই কথা আপনার মাথা রাখতে হবে। এই জিনিসটা বললে সবার বলবো, জানিসুর লোকের কাছে আসেন, জানিসুর লোকের মাল নেন। মানে আপনার যদি এই ভ্যাকসিনগুলো প্রয়োগ না করা হয়, যদি কোনো একটা ভ্যাকসিন আপনার মিস হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে বড় ধরনের একটা লসের সম্মুখীন হয়ে যেতে হবে। লসের সম্ভাবনা হবে কি? আপনার পুরো সম্ভাবনা হবে সে আপনার 10টা ভ্যাকসিনের জন্য, হ্যাঁ আপনার 50টা খরচ হবে। হ্যাঁ, আপনি আবার ওই যে মাংসের জন্য যে ভ্যাকসিনটা বলছেন, মাংসের জন্য ভ্যাকসিন 5টা ভ্যাকসিন করলে হবে। প্রথম দিন আপনার যে রানীক্ষেত মেরে দিব, মারবো না, তো তারা মারবো না, তারা খরচ করে কেউ মারবে না। প্রথম দিন রানীক্ষেত মেরে দিলে আপনার 3 দিন রানীক্ষেত মেরে দিব, 3 দিন রানীক্ষেত মেরে দিলে আপনার সে আবার 9 দিন গামরু মারবো, 17-18 দিন রানবো, 24 দিনে যে রানীক্ষেতটা মারবো, 4টা ভ্যাকসিন মারলে হবে, যথেষ্ট না। এটা ডিমের জন্য, এটা নর্মালি ভ্যাকসিন, আর এটা দামি ভ্যাকসিন, আর যেটা ডিমের জন্য এটা দামি ভ্যাকসিন।
অস্ট্রালর্প মুরগিটা তো আপনার তেমন একটা পালন করা হয় না, বা অনেকে হয়তো আপনার এই মুরগিটা সম্পর্কে তেমন একটা জানেই না, যেহেতু এটা নতুন যেহেতু এটা আপনি বলতেছেন যে তেমন একটা পরিচিতি নেই। আপনারা কয়েকজন নতুনভাবে এটা শুরু করছেন, জাস্ট এখনো পরীক্ষামূলকভাবে আপনারা অনেকটা সফল হয়েছেন। তো এই মুরগিগুলো আসলে ডিমের জন্য বলেন বা মাংসের জন্য বলেন, বাজারজাতটা কিভাবে করবে? আমরা বাজারজাতের বর্তমানে যে ফ্যারেন্স আছে আমাদের, যদি 2000 ফ্যারেন্স থাকে অস্ট্রালর্পের, আপনার এত চাহিদা আসলে বলা বুঝার মতো ভাষা নেই, এত চাহিদা মাসালা দিন। এটা কি সব জায়গায় চাহিদা? সব জায়গায় চাহিদা। বাংলাদেশে আপনার এটা ব্যান্ডের মাল হয়ে যাবে, এমন এক সময় ব্যান্ডের মাল হয়ে যাবে বাংলাদেশে অস্ট্রালর্পটা নিয়ে। আচ্ছা, তাহলে আপনার এটা কিভাবে বাজারজাত করবে? বাজারজাত সব মুরগা, অন্যান্য মুরগা যেভাবে যাতায়াত করে, আপনার মনে করেন ডিম আপনার এলাকা ভিত্তিতে আপনি দোকানে দিয়ে দিবেন, আপনি মাংসের জন্য বিক্রি করেন, আপনার মাংস যে সোনালী মাংসের জন্য করে তারা নিয়ে যাবো, বড় বড় হোটেল নিয়ে যাবো, কাপ্তান বাজার নিয়ে যাবো। যদি কেউ নতুনভাবে অস্ট্রালর্প মুরগিটা শুরু করতে চায়, মানে অস্ট্রালর্প মুরগিটা পালন করতে চায়, তাহলে সে কিভাবে শুরু করবে? তার জন্য কিভাবে পালন করা শুরু করবে, তার জন্য বেনিফিট হবে বা লাভবান হবে? যদি কোনো ভাই আপনার করতে চায়, ভালো একটা প্রশ্ন আসলে ভাইয়েরা জিনিসটা বুঝতে পারো। 500 মুরগা যদি শুরু করতে চায়, 500 মুরগা লালন পালন করলে বা 500 মুরগাতে কতটুকু ইনভেস্ট লাগবে, কতটুকু জায়গা লাগবে, কতটুকু মানে আসতে পারে। 500 মুরগার জন্য আপনার জায়গা লাগে 500 স্কোয়ার ফিট, হয়তো বা 600 স্কোয়ার ফিট, 5 থেকে 600 স্কোয়ার ফিটের জায়গা লাগবে মুরগি পালন করতে পারবে। 500 মুরগা আপনি ইনভেস্ট করতে হবে, সে মোটামুটিভাবে আপনার 2,30,000 2,35,000 টাকা ইনভেস্ট করতে হবে 500 মুরগির জন্য। 500 মুরগির জন্য যদি হ্যাঁ লাভ হয়, ইনশাআল্লাহ সব কিছু ঠিক থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সে তৌফিক দেয়, সে বুঝতে পারে, করতে পারে, তাইলে আপনি মোটামুটি নরমালি লাভ হইছে না 500 মুরগা থেকে একারে অনাহাসে 35 থেকে 40 হাজার টাকা কামাই হবে ইনশাআল্লাহ। এটা কি প্রতি মাসে? প্রত্যেক মাসে ইনশাআল্লাহ, প্রত্যেক মাসে 35 থেকে 40 হাজার টাকা কামাই হবে ইনশাআল্লাহ। 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনভেস্ট করে প্রতি মাসে 40 থেকে 45 হাজার টাকা ইনকাম করা কিন্তু চারটিখানি কথা না। জি না, এটা আপনার এতই একটা জিনিস যে আপনার মুরগা ভালো রাখতে হবে এবং ঠিকমতো পরিচালনা করতে পারলে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ আসবে এই দিন। তো এই আপনার 500 মুরগির জন্য যেই ঘরটা তৈরি করব, আমরা যে শেডটা তৈরি করব, সেই শেডটার কেমন ব্যয় হতে পারে? আপনি 500 মুরগার জন্য সেট করলে সে মোটামুটি নরমালি যদি আপনার 50 থেকে 60 হাজার টাকা খরচ হবে। 50 থেকে 60 হাজার টাকা খরচ হবে। জি। তো আমরা জানি যে মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টার সব ধরনের মুরগির বাচ্চা, তারপরে ডিম সরবরাহ করে থাকে, অর্থাৎ বিক্রি করে থাকে। তো যদি কেউ অস্ট্রালর্প মুরগির বাচ্চা অথবা ডিম ক্রয় করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ করবে? আপনার যে কোনো ভাই, যে কোনো বাচ্চা লাগে, যে কোনো সহযোগিতা লাগে, খামার কীভাবে করবেন, খামার কীভাবে করতে হয়, শিখা জানা এবং থাকা সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে মা বাবার দোয়া হ্যাচারি সেল সেন্টার। আপনি একটা অনুরোধ থাকবো আপনাদের কাছে, জাইনা বুঝে নেওয়াটা অনেক বেটার। আপনার অন্ধবিশ্বাস কারো করা দরকার নাই, প্র্যাকটিক্যালি খামারে আসেন, শিখেন, জানেন, বুঝেন, দেখে নিয়ে যান, কোনো সন্দেহ নেই ইনশাল্লাহ অনেক ভালো হবে। তো আমরা তো জানি মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারটি অবস্থিত হচ্ছে গিয়া ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইয়ুবপুর গ্রামে। যদি কেউ ঢাকা থেকে এই জায়গায় সরাসরি আসতে চায় অথবা নরসিংদী থেকে আসতে চায়, তাহলে সেই ক্ষেত্রে কিভাবে আসবে? ঢাকাতে কোনো ভাই আসতে চাইলে এটার অবস্থান হয়েছে আপনার মোটামুটি একবারে কাছে, আপনার নারায়ণগঞ্জ আরাজা ফেরিঘাটের অপর পৃষ্ঠায়। আপনি ঢাকা থেকে আসতে গেলে সর্বোচ্চ আপনার বিআইটিসি কাউন্টার থেকে যদি আসে আপনার কাপ্তান বাজার থেকে 1 ঘন্টা সময় লাগবে। যদি কোনো ভাই মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জে আসতে চায় সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগবে। যদি সিলেট থেকে কোনো ভাই আসতে চায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে। যদি আমরা যে জায়গাতে অবস্থান করছি কঠিন একটা জায়গার মধ্যে, অনেক সেন্টার জায়গার ভিতরে, চিটাগাং থেকে কোনো লোক আসতে চায় সর্বোচ্চ 3.5 ঘন্টা সময় লাগবে। কুমিল্লাতে কোনো লোক আসতে চাইলে সর্বোচ্চ আমাদের হ্যাচারি থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। সোজা কথা, এই জায়গাটা অবস্থিত হচ্ছে বাংলাদেশের একদম মধ্যখানে মাস সেন্টারে। তো ওই জায়গা থেকে আপনারা যেই জায়গা থেকে আসেন না কেন, খুব সহজে এবং দ্রুত সময়ে খুব ভালো একটা যাতায়াত ব্যবস্থার মাধ্যমে চলে আসতে পারেন। তাছাড়া আপনারা যদি কেউ না আসতে চান, ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে আমরা দিয়ে দিব, সেই জায়গা থেকে আপনারা ফোন করে অস্ট্রালর্প মুরগি তাছাড়া আরও যেই মুরগিগুলো আছে, যেমন ফাউমি মুরগি, দেশি মুরগি, সোনালী মুরগি, তাছাড়া টাইগার মুরগি যদি কেউ ক্রয় করতে চান, অথবা মুরগির ডিমও যদি কেউ ক্রয় করতে চান, তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই যোগাযোগের জন্য নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। তো গিয়াসউদ্দিন ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে কিভাবে অস্ট্রালর্প মুরগিটা পালন করবে, লাভবান হবে, সেই সম্পর্কে আমাদেরকে বলার জন্য। যেহেতু ভাই এমনিতেও অনেক ব্যস্ত থাকে আর অনেক বড় একটা হ্যাচারি এবং সেল সেন্টার তিনি দেখশন করে থাকে, তো সেই দৃষ্টিকোণ থেকে ভাই আমাদেরকে অনেকটাই সময় দিয়েছেন, তার জন্য ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ, দেশবাসীকে ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনাদেরকে এতক্ষণ আমরা জানিয়েছি যে কিভাবে অস্ট্রালর্প মুরগি পালন করতে হবে। তাছাড়া আমরা একজন সফল খামারির কাছ থেকে আজকে জেনেছি যে এই অস্ট্রালর্প মুরগিটা কিভাবে পালন করতে হয়। আমরা একজন অভিজ্ঞ লোকের কাছ থেকেই একমাত্র জানতে পারবো যে কিভাবে মুরগিটা পালন করতে হয়, এবং যেহেতু তানি পালন করে থাকে তাই তানি পুরো বিস্তারিতটা আমাদের সাথে আলোচনা করতে পারবে। তো আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে অস্ট্রালর্প মুরগিটা পালন করতে হয়। তো অস্ট্রালর্প মুরগি সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার জন্য।
আর আমরা যদি না জানি তাহলে অবশ্যই গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে জেনে হলেও আপনাদেরকে জানাবো। তাছাড়া গিয়াসউদ্দিন ভাইয়ের নাম্বারটাও দেওয়া থাকবে, যদি এই অস্ট্রালর্প মুরগি সম্পর্কে আপনাদের কোনো মতামত জানার থাকে ভাইয়ের সাথে কথা বলেও আপনারা এই মুরগি সম্পর্কে জানতে পারবেন। আর মুরগি পালন করতে যদি কেউ ইচ্ছুক থাকেন তাহলে সেই ক্ষেত্রে এই জায়গা থেকে সরাসরি এসে মুরগির বাচ্চা, ডিম অথবা বড় মুরগি যেগুলো ভ্যাকসিন দেওয়া থাকে সেইগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।